মিস হবে না আপনার পছন্দের টিভি শো। দেখুন জি5 অ্যাপে একদম ফ্রি। দিদি, আমরা হরতালিকার ব্রত শ্রদ্ধার সঙ্গে পালন করব। আর প্রতি পদে তোমাকে সাহায্য করবে তোমার ইন্দ্র। দিদি, হরতালিকার ব্রত পালন তো করব, কিন্তু এই ব্রতর নিয়ম তো আমার জানাই নেই। সবার আগে এটা জানা আবশ্যক যে হরতালিকা ব্রত ভাদ্র মাসের তৃতীয়াতে পালন করা হয়, আর তাই এটিকে হরতালিকা তীজও বলা হয়। এই ব্রত কুমারী মেয়েরা মনের মতো স্বামী পেতে আর বিবাহিত মেয়েরা স্বামীর মঙ্গলের জন্য পালন করেন। এই দিন মেয়েদের নির্জলা উপবাস করতে হয়, আর সেই সঙ্গে মাটি আর বালি দিয়ে দেবাদিদেব মহাদেবের মূর্তি স্থাপন করে তাঁর পূজা করতে হয়। আর সেই সঙ্গে মেয়েদের চন্দন, মেহেন্দি ইত্যাদি দ্বারা সজ্জিত হতে হয়, আর তাকে পূজার সময় শঙ্খ, ভেরি, মৃদঙ্গ ইত্যাদি বাজাতে হয়। নিয়ম মেনে মন্ত্রজপ করতে হয় এবং ভগবান শিবকে ধুনো, ধূপ, পুষ্প দ্বারা নিয়ম মেনে পুজো করতে হয়। অনেক রকমের ভোগ নিবেদন করতে হয়, আর ভগবান শিবকে স্মরণ করে রাত্রি জাগরণও করতে হয়। ইন্দ্র, তুমি এই সব উপকরণ লিখে নাও। নারকেল, সুপারি, জব, লেবু, ফল। এবার তোমরা দুজন প্রস্তুতি নিয়ে নাও। আমি নিজে এসে নিয়ম মেনে তোমাদের হরতালিকা ব্রত পালন করাবো। কিন্তু পুরোহিত মশাই কোথায় পাবো ওনাকে? কারণ যদি এখান থেকে কোনো পুরোহিত মশাইকে ডাকি তাহলে স্বাতীর মা বাবার দিক থেকে কোনো অসুবিধা হবে না, কিন্তু আমার বাবা তো ঝামেলা বাঁধিয়ে দেবে। আমি নিজে এসে এই ব্রত পালন করাবো। আমার মতে সংসারের শ্রেষ্ঠ পুরোহিত যিনি, আমি তাকে নিয়ে আসবো। নারায়ণ নারায়ণ। আমি এবার আসি। কাল তোমরা সময় মতো সব প্রস্তুত রেখো। আমার কোনো দিদি নেই, কিন্তু মনে হয় যেন সন্তোষীমা তোমাকেই আমার দিদির রূপে পাঠিয়েছেন। তুমি শুধুমাত্র আমার প্রাণই বাঁচাওনি, বরং আমাকে সঠিক পথও দেখিয়েছ। আমি তোমার এই উপকার কখনো ভুলতে পারবো না দিদি। আরে না, আমি তো শুধুমাত্র নিজের কর্তব্য পালন করছিলাম। কিন্তু না, ইন্দ্র, ওকে সামলাও। অনেক রাত হয়ে গেছে, তোমরা এবার যাও, আবার দেখা হবে। স্বাতী, তুমি কাউকে কিছু না জানিয়ে এখানে কেন এসেছো? তোমার কোনো ধারণা আছে সবাই কত চিন্তা করছে? আর তোমার ধারণা আছে যে আমার কত চিন্তা হচ্ছিল? তুমিই বলো না, কি বলতাম সবাইকে? যে মানুষটাকে আমি ভালোবাসতাম সে আজ বলছে যে তাকে ভুলে যেতে। তুমি আমার জীবন থেকে চলে যাচ্ছিলে, তাই আমি নিজের জীবনটাকে শেষ করতে চাইছিলাম। জি5 ডাউনলোড করুন আর সব এপিসোড দেখুন একদম ফ্রি।